আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তবে মেহেরিশের রাত থেকে হালকা কাশি হচ্ছে। আগের দিনে আমাদের কাশি হলে আমাদের মায়েরা কি করত? নিশ্চয়ই আমাদের মতো দৌড়িয়ে ডাক্তারের কাছে চলে যেত না। তখন আমাদের কাশি হলে মায়েরা বিভিন্ন ঘরোয়া চিকিৎসা দিত, আমরাও ভালো হয়ে যেতাম। কিন্তু আমাদের বাচ্চার বেলায় আমরা কিন্তু সেই ঘরোয়া চিকিৎসায় বিশ্বাস রাখতে পারি না। আর এখন যেহেতু লকডাউন চলছে, তাই ডাক্তারের ভার্চুয়ালি পরামর্শের পাশাপাশি ঘরোয়া চিকিৎসাতেই চলে গেলাম। ঘরোয়া চিকিৎসা মানে তুলসী পাতার রস, কপ পাতার রস, বাসক পাতা, মধু এইগুলো খাইয়ে দেখব। আমার মনে হয় এতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কিন্তু বাচ্চারা এগুলো সহজে খেতে চায় না। আলহামদুলিল্লাহ মেহরিশ কিন্তু খুব ভালোভাবেই খেয়েছে, তেমন কিছু বলেনি। এর পাশাপাশি আমি উইন্ডাল প্লাস দিয়ে মেহরিশকে নিবুলাইজার করে নিচ্ছি। নিবুলাইজার দিতে গেলে বেশিরভাগ বাচ্চাই খুব কান্নাকাটি করে, কারণ ওরা খুব ভয় পায়। নিবুলাইজার দেওয়ার আগে আমরা কিন্তু ওদেরকে তেমন কোনো প্রস্তুতি নেওয়ার সময় দেই না। এই কারণে বাচ্চারা খুব ভয় পায় এবং খুব কান্নাকাটি করে। আমার যেহেতু প্রায়ই কাশির জন্য মেহরিশকে নিবুলাইজার করতে হয়, তাই এটাকে আমি ওর একটা খেলনা বানিয়ে দিয়েছি। আর ও এই খেলনাটাকে খেলনা ভেবেই খুব সহজেই নিজে নিজেই রেডি করে এবং ব্যবহার করে। আমার জন্য কিন্তু এটা খুব ভালোই হয়েছে। বিকেলের দিকে বাচ্চাদের জন্য আমি পাউরুটি বানিয়ে নিলাম। বাসায় পাউরুটি বানালে এর কালারটা ঠিক আসে না, তবে এটা বেশ সফট এবং খেতে খুব সুস্বাদু হয়েছিল। এরপরে আমি আমার একটা ড্রেসে ব্লক করে নিচ্ছি। যদিও ব্লকটা খুবই সিম্পল, তারপরেও জানাবেন আসলে ব্লকটা কেমন হয়েছে। প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।